গত কিছু বছর থেকে যেই সব জিনিসের অপেক্ষা আমরা এতদিন ছিলাম ফাইনালি সেটা পূরণ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমরা কথা বলছি ভারতের দ্বারা ফাইটার জেট কেনার ডিলকে নিয়ে, যেটা কিছু মাসের কথা তো ছেড়েই দেন, গত কিছু বছর থেকেই কথাবার্তার এমন এক দড়িতে ফেসেছিল যেখানে এটা সিদ্ধান্ত নেওয়া যাচ্ছিল না যে ভারত কোন ফাইটার জেট আর কোন দেশ থেকে কিনবে। কিন্তু বন্ধুরা, তোমরা জেনে খুশি হবে যে ভারত তার পুরনো সহযোগী ফ্রান্সের থেকে ফাইটার জেট কেনার অন্তিম সিদ্ধান্ত নিয়ে নেয়। আর শোনা যাচ্ছে প্রায় 64,000 কোটি টাকা 26টি মারিন ফাইটার জেট কেনার সিদ্ধান্ত ইন্ডিয়ান গভর্নমেন্ট দ্বারা ফাইনাল করে দেওয়া হয়েছে। জি হ্যাঁ, এই ব্যাপারে বেশি ভাবনা চিন্তার বিষয় নেই। এই কথাটা সত্যি যে গভর্নমেন্ট থেকে 26টি রাফেল কেনার ডিলকে অন্তিম রূপ দিয়ে দেওয়া হয়েছে। আর এই কথাও সামনে আসছে যে এই ফাইটার জেটের বিশেষ ব্যাপারটি কি, আর এটা ভারতীয় সেনাকে কখন দেওয়া হবে, আর এই ফাইটার জেট কোথায় ব্যবহার করা হবে। এই সম্পূর্ণ ডেভেলপমেন্ট আমাদের এই ভিডিওতে সহজ ভাষায় বোঝানো আছে, তাই এই ভিডিওটাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখো আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজ আমরা দেখছি যে ভারত প্রায় 63 থেকে 64,000 কোটির মধ্যে 26টি মারিন ফাইটার জেট কেনার ডিলকে ফাইনাল করে দিয়েছে। কিন্তু এটা কেনাটা বড় কথা নয়, বড় ব্যাপারটা হলো যে এটা কেনার সিদ্ধান্ত ভারত কেন নিল, যখন কি এই ফ্রান্স ফাইটার জেটের দ্বিগুণ মূল্য ভারত থেকে আদায় করতে চাচ্ছে। সবার আগে তোমাদের এটা ক্লিয়ার করে দিই যে এই 26টি রাফেল জেট ভারত কিনছে এটা মারিন ক্যাটাগরির ফাইটার জেট, যেটা সাধারণত রাফেল ফাইটার জেটের থেকে একটু আলাদা, কারণ মারিন ফাইটার জেট স্পেশালি নৌসেনার জন্য ডিজাইন করা হয়েছে, যখন কি রাফেল জেট বিশেষত বায়ুসেনা বা এয়ারফোর্সের জন্য ডিজাইন করা হয়েছে। এই ফাইটার জেটগুলোকে যে কোনো জায়গায় ব্যবহার করা যায়, কিন্তু যেটাকে যেই জায়গায় ব্যবহারের জন্য বানানো হয়েছে সেটা সেখানে বেস্ট পারফর্ম করে। এখন তাহলে বলা যাক ভারত রাফেল মারিন ফাইটার জেট কেন কিনছে। তোমাদের জানিয়ে দিই যে ভারতের নৌসেনার কাছে বড় বড় দুটি জাহাজ আছে, যেটাকে আমরা এয়ারক্রাফট ক্যারিয়ার বলি, যার মধ্যে একটি হলো আইএনএস বিক্রান্ত, যেটাকে আমরা নিজেরাই বানিয়েছি, আরেকটি হচ্ছে আইএনএস বিক্রমাদিত্য, যেটাকে রুশ থেকে নেওয়া হয়েছে। এই জাহাজগুলোর মধ্যে ফাইটার জেট ওড়ে, যেটা সমুদ্রের শত্রুদের সঙ্গে লড়াই করতে কাজে লাগে। বর্তমানে ইন্ডিয়ান নেভির কাছে MiG-29 জেট আছে, কিন্তু এগুলো পুরনো হয়ে গিয়েছে। যেমন তোমার পুরনো বাইক বারবার খারাপ হতে থাকে আর প্রতিবার মেকানিকের কাছে নিতে হয়, এটারও ঠিক এমনই অবস্থা হয়ে গিয়েছে। 2017-তে যখন নৌসেনা ভারত সরকারকে বলে যে কিছু তাগড়া জিনিস চাই যেটা সমুদ্রে আমাদের শক্তি আরও বাড়াবে, এখন খোঁজার কাজটা এমনভাবে শুরু হয়েছে যেন বিয়ের জন্য ছেলে মেয়ে খুঁজছে, কারণ সব জিনিস ভালোভাবে দেখতে ও টেস্ট করতে হয়। ভারতের সামনে যখন দুটো বড় বড় খিলাড়ি আসে, ফ্রান্সের রাফেল মারিন জেট আর আমেরিকার FA-18 সুপার হর্নেট, এই দুটি জেট এমন ছিল যেন দুটিই সুপার হিরো, যার মধ্যে কোনটা নেওয়া হবে ঠিক তা বোঝা যাচ্ছিল না। তখন ফ্রান্স তার রাফেল বিক্রি করার জন্য বলে যে আমি তো আগে থেকেই তোমাদের সাথে কাজ করছি, বায়ুসেনার সাথে কাজ করছি, আর আমি তোমাদের আবহাওয়া রাস্তাঘাট সম্পূর্ণই জানি, সমুদ্রের জন্যও আমি সবথেকে ভালো ফাইটার জেট দিতে পারবো। এরকমই সুপার হর্নেট বিক্রি করার জন্য আমেরিকা বলে যে আমার ফাইটার জেট তো হলিউড মুভিতেও দেখিয়েছে, যেটা মোটা ভারী হাতিয়ার উঠাতে পারে আর অনেকক্ষণ আকাশে উঠতে পারে। ভারতও বলে যে তোমরা দুজনেই নিজের মধ্যে বেস্ট, তাহলে চলো আমাদের গোয়াতে একটি টেস্ট হয়ে যাক, যার পরেই আমরা ভাববো যে কোনটা নেওয়া ঠিক হবে। দুজনে গোয়াতে যায় আর পারফরমেন্স দেখায়, আর দুজনেই তাদের মধ্যে বেস্ট ছিল। কিন্তু ভারত ফ্রান্সের মারিন ফাইটার জেট কেনার সিদ্ধান্ত নেয়। এটাকে সিলেক্ট করার মেইন রিজন ছিল এটা যে ভারতের বায়ুসেনার কাছে আগে থেকেই 36টি রাফেল জেট ছিল, যেটা ফ্রান্স থেকে নেওয়া হয়েছিল, যেটা না শুধু ভালো পারফরমেন্স রয়েছে বরং কি তাদের মেইনটেনেন্স ও ফ্যাসিলিটিও ভারতে আগে থেকেই রয়েছে। যখন ভারত ফ্রান্সের মারিন জেট কেনার সিদ্ধান্ত নেয় তখন ফ্রান্সের ঘমণ্ড অতিরিক্ত বেড়ে যায়। ফ্রান্সের রাফেল বানানোর কোম্পানি এর জন্য দ্বিগুণ মূল্য ভারত থেকে আদায় করতে চাচ্ছিল, কিন্তু ভারত মোলভাব করতে থাকে। এখন যখন মোলভাব সম্পূর্ণ কমপ্লিট হয়ে যায়, ভারত তখন এই ফাইটার জেটগুলো কি প্রায় 63 থেকে 64,000 কোটির মধ্যে কেনার অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে, যেটাকে US ডলারে দেখলে প্রায় 7 বিলিয়নের আশেপাশে হয়। কিন্তু তোমাদের বলে দিই যে এই দুটি দেশ এতে রাজি তো হয়েছে, কিন্তু এখনো কন্ট্রাক্ট সাইন করা হয়নি, যেটা এই মাসের শেষের দিকে হবে। যখন ফ্রান্সের ডিফেন্স মিনিস্টার ভারতে আসবে তখন এই কন্ট্রাক্টটি সাইন করা হবে। তোমরা এই ডিলকে নিয়ে কি মতামত দিতে চাও কমেন্টে অবশ্যই জানিও, আর এই ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা যদি এরকমই ইনফরমেশন সবার আগে দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে দিও।